না ভাই, আমরা কোনো ক্রিস্টাল হানি সেল করতেছি না। বেসিক্যালি একটা R15 আসছিল আমাদের মোটরবলসে ওভারহিটিং ইস্যু। তো আমরা আমাদের ইন্সপেকশনের সময় যখন ইঞ্জিনের হেডটাকে নামাইছে, নামানোর পরেই দেখলাম যে এটার ইঞ্জিন অয়েল আর কুলেন্ট হচ্ছে গিয়ে একসাথে মিক্স হয়ে এরকম অবস্থা হয়ে গেছে। আর ইনিশিয়াল ইন্সপেকশনে আমরা এটা থার্মোস্ট্যাট, ওয়াটার কুলেন্ট পাম্প নষ্ট পাইছি। এগুলো নষ্ট অবস্থাতেই বাইক এক্সেস লেভেলে চালানোর কারণে এক পর্যায়ে হেডের গ্যাসকেটও ফেটে গেছে। হেডের গ্যাসকেট ফেটে কি অবস্থা হয়েছে সেটা তো আপনারা ভিডিও শুরুতেই দেখলেন। আমাদের ইঞ্জিন ডাউন দেওয়া শেষ। এখন আমরা A to Z চেক করে দেখবো যে এইটার ইঞ্জিনের আর কোনো পার্টস নষ্ট হয়েছে কিনা।